হচ্ছে উলানজি ব্র্যান্ডের একটি মাইক্রোফোন, এটার মডেল হচ্ছে 20P। এটা হচ্ছে আইফোন ভার্সন একটি মাইক্রোফোন। তো এটা কি চমৎকার ফিচার আছে, এটা হচ্ছে এখানে আমরা মেমোরি কার্ড দিয়ে রেকর্ডিং করতে পারবো, পরবর্তীতে ভিডিওর সঙ্গে এই রেকর্ডিংটা অ্যাড করে দেওয়া যাবে, এই ফিচারটা এর সঙ্গে থাকছে। তো এই মাইক্রোফোনটার প্রাইস থাকছে অনলি 8500 টাকা। তো এরপর থাকছে বয়া ব্র্যান্ডের আরেকটি মাইক্রোফোন, এটা হচ্ছে লাইটেনিং পোর্টের একটি মাইক্রোফোন। এটার মডেল হচ্ছে M1 LVD। তো এই মাইক্রোফোনটা হচ্ছে সিঙ্গেল মাইক্রোফোন, একটু রোড টাইপের আর কি, চারকোনা টাইপের একটি মাইক্রোফোন। তো এই মাইক্রোফোনটার প্রাইস থাকছে অনলি 8500 টাকা।